নমস্কার বন্ধুরা, আমি রিমা। আমার চ্যানেলে আমি তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলেই সুস্থ আছো এবং ভালো আছো। আজ আমি নিয়ে এসেছি অতি পরিচিত একটি রেসিপি। তোমরা ছবি দেখে বুঝতেই পারছো, আজ আমি নিয়ে এসেছি পিৎজার রেসিপি। পিৎজা সাধারণত চিকেন পিৎজা বা ভেজ পিৎজা খাওয়াই হয়, কিন্তু এই অতি পরিচিত পিৎজার টেস্ট থেকে বেরিয়ে আসার জন্য আজ আমি রান্না করেছি। কিন্তু এই অতি পরিচিত পিৎজার টেস্ট থেকে বেরিয়ে আসার জন্য আজ আমি করেছি পটেটো ভেজ পিৎজা। আর যদি আমার এই আজকের পটেটো ভেজ পিৎজার রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিও, শেয়ার করে দিও এবং প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। চলে এসো, রেসিপিটি এবার শুরু করি। পটেটো ভেজ পিৎজা বানানোর জন্য আমি এখানে একটা আলু নিয়েছি এবং আলুর খোসা আগের থেকেই ছাড়িয়ে রেখে দিয়েছি। এরপরে একটা গ্রেটার নিয়েছি এবং গ্রেটারের সাহায্যে আমি এই আলু গ্রেট করে নিয়েছি। এরপর গ্রেট করা আলু আমি একটা বাটিতে জল নিয়ে বেশ ভালো করে ধুয়ে নিচ্ছি। বেশ ভালো করে জল নিগড়ে নিয়ে আমি একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। আমি পরে আর লবণ দেবো না, তাই একবারে একটু বেশি পরিমাণে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর মিট মাছ রেখে দেবো। মিট মাছ রেখে দিয়েছিলাম, এর ফলে আলু থেকে আরও কিছুটা জল বেরোবে। ঠিক একইভাবে আমি আলু থেকে জল নিগড়ে নিচ্ছি। এইভাবে আমি আলু থেকে জল নিংড়ে বের করে নিলাম। এরপর আমি এর মধ্যে দিচ্ছি 1 কাপ ময়দা। এরপর দিচ্ছি 2 টেবিল চামচ টক দই। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। আর দিয়ে দিচ্ছি 3 চা চামচ বাটার। এখানে বাটার আমি আগে থেকে মেল্ট করে রেখে দিয়েছিলাম। এবার সমস্ত উপকরণ ভালো করে আমি মেখে নেব। আশা করছি ময়দার আর প্রয়োজন হবে না। যদি প্রয়োজন হয় আমি ময়দা পরে অ্যাড করব, কিন্তু এখন আমি এভাবে মেখে নিচ্ছি। এইভাবে মেখে আমি একটা ডো বানিয়ে নিচ্ছি। দেখে নাও, একটা ডো বানানো হয়ে গেছে। এখানে আমি আরও হাফ কাপ পরিমাণ ময়দা আমি অ্যাড করেছি। এইভাবে আমি ডো বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে মিনিট 15 রেস্টে রাখতে পারো, আমি আর রেস্টে রাখিনি, এটা ইনস্ট্যান্ট করে নিচ্ছি। এবার ডোটাকে দুটো পার্টে আমি ভাগ করে নিলাম, একটা ছোট করে নিলাম আর একটা একটু বড় করে নিয়েছি। এরপর একটা চাকতির মধ্যে শুকনো ময়দা দিয়ে প্রথমে ছোটো লেচিটা আমি বেলে নিচ্ছি। যেভাবে রুটি বেলা হয় ঠিক একইভাবে বেলে নিতে হবে। একটা একটু পাতলা করে বেলতে হবে আর একটা একটু মোটা করে বেলে নিতে হবে। দেখে নাও, একটা রুটি বেলা হয়ে গেছে। এরপর আরেকটা লেচি আমি একইভাবে বেলে নিচ্ছি। এটা একটু মোটা করে বেলতে হবে। দেখে নাও, আরেকটা রুটি বেলা হয়ে গেছে। এটা তুলনামূলক একটু মোটা করে বেলা হয়েছে। এরপর একটা থালার মধ্যে আমি প্রথমে মোটা রুটিটা রেখে দিলাম। এরপর এর মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণে চিজ গ্রেট করে দিচ্ছি। এরপর পাতলা রুটিটা আমি এর উপরে দিয়ে দিলাম। এবার হাতে করে হালকা করে প্রেস করে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো সস। মোট 3 চা চামচ টমেটো সস আমি এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু পিৎজা সস দিচ্ছি না, টমেটো সস দিচ্ছি, এই জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচের কম রসুন বাটা। এরপর এর উপরে আরও কিছু পরিমাণে চিজ আমি গ্রেট করে দিচ্ছি।
প্রথমে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, তারপর দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সুইট কর্ন, এরপর আমি দিচ্ছি টমেটো কুচি। এরপর এর উপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এরপর আরও কিছু পরিমাণে চিজ এর উপর আমি গ্রেট করে দিচ্ছি। এরপর একটু মিক্সড হার্বস এর মধ্যে ছড়িয়ে দিলাম। এরপর একটু সবজি এর উপর একটু একটু করে সবজি আরেকবার আমি দিয়ে দিচ্ছি। এই রুটির সাইডগুলি এরপর আমি মুড়ে দিচ্ছি। এবার থালাতে কিছুটা পরিমাণে অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার পিৎজা এই থালা থেকে পিৎজা এর মধ্যে ট্রান্সফার করে দিলাম। এবার গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে আমি নুন গরম করতে রেখে দিয়েছিলাম। নুন গরম হয়ে আছে, এরপর এর মধ্যে এই পিৎজা থালাটি বসিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পিৎজা তৈরি হতে মিনিট 20 টাইম দেবো। মিনিট 20 পর আবারও ফিরে আসছি। মিনিট 20 হয়ে গেছে। এরপর দেখে নিচ্ছি পিৎজা পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখে নাও চিজ বেশ ভালোভাবে মেল্ট হয়ে গেছে এবং সবজির কালারও চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম এবং দেখে নাও থালা থেকে পিৎজা খুব সুন্দরভাবে উঠে আসছে। এরপর তোমাদেরকে পিৎজার একটা পার্ট কেটে দেখিয়ে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল পটেটো পিৎজা। আজকে আমার রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। তার সঙ্গে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য আবারও রিকোয়েস্ট জানালাম।